হ্যাঁ হ্যাঁ এখানে ওকে, এখানে চলবে আপাতত। এই জায়গাটা ক্লিন করো, এই যে এই জায়গাটা, এই যে যে টায়ারের দাগটা। হ্যাঁ না না ওই জায়গায় না, ওই কোনায় কোনায়, এই জায়গাটা আটকে মাঝে মাঝে। হ্যাঁ গুড জব গুড জব। হ্যাঁ ভাই কানাডায় আসতেছেন? হ্যাঁ খুব, হ্যাঁ খুব মজা। যখন এই স্নো খাবেন না তখন মজা বাইরে হয়ে যাবে। হ্যাঁ আজকে দুপুরবেলা থেকে তুষার ঝড় শুরু হয়েছে, এটা আজকে সারা রাত চলবে। অলরেডি 1 ফুটের মতো পড়েছিল, এগুলো সরাইছি, গাড়িটা কোনো রকমে ঢুকাইছি। কালকে সকালবেলা বেরোইতে পারবো কিনা সন্দেহ আছে, কারণ যে ফোরকাস্ট আছে সারা রাত এরকম তুষার পড়বে। এবং ভোরবেলা আমাদেরকে হয়তো হয়তো পুরা দেখা যাবে, যে আবার সকালবেলা উঠে দেখবো যে এরকম 2 ফিট স্নো পড়ে আছে। এই যে পরিমাণ স্নো পড়ছে আজকে দুপুর থেকে, এই যেগুলি ফ্রেশ স্নো। লেটস গো। দেখো অলরেডি গাড়ি গ্রোসারি নাও। ভাই গ্রোসারিতে গেছিলাম, 2-3 বার গ্রোসারি করছি। আসো ফলো মি। কিন্তু আমি বেরোর আগে আমি ক্লিন করে গেছি, বুঝছো? Oh my god, কি মজার কানাডা। হ্যাঁ বহুত সুখ। এটা বছরে শীতের দিনে মাঝে সাঝে ব্যাপার না, ইটস ফাইন, ইটস ফান, ইট টু বি স্ট্রং। এই দেশে কোনো উইক মানুষের কি অবস্থা দেখো ওয়াইপার্স অলরেডি হ্যাঁ স্টাক। দেখো তুমি, আমি জানি না বলতেছে না। আমার হাত ফ্রিজ হয়ে গেল আমার। প্লেটে ইয়ে করে রেখে দিলে সেটা হবে। এটা ওয়েট স্নো দেখছো, সকালবেলা একদম পুরা তোমার মানে স্নো আইস হয়ে থাকবে যেগুলো। আজকে এখন এই যে ওয়েট স্নো করছে। Okay. আমি ওপেন দ্য ডোর। আরে বন্ধ করলাম। বাই বাই দিবা। হ্যাঁ ভাই বুঝা শুনে আসেন কানাডা। বাই।